This is biryani nawabi. This is biryani nawabi. This is biryani dorbari. Biryani dorbari. How's this? Biryani dorbari. আমরা হচ্ছে কি ঢাকাইয়া আমাদের এখানে আসবেন আইসা আমাদের এখানে বিরিয়ানিটা ট্রাই করবেন। এখানে বিরিয়ানিটা হচ্ছে আমাদের এখানে বিরিয়ানিটা বেস্ট। আমরা ইন্ডিয়ান কিচেনে বলতেছি আমাদের বেস্ট আইটেম তান্দুরি বিরিয়ানি, বারবিকিউ বিরিয়ানি, আর আপনারা তো ট্রাই করতে পারেন আইটেমগুলো বেস্ট। হ্যালো ভিউয়ার্স, উই আর সাবওয়ে ফুড গ্যালারি। আমাদের এখানে অনেক ভালো ভালো সাব স্যান্ডউইচ, নাচোস, বার্গার সব কিছুই আছে হাটের ভিতরে। আপনারা এসে অবশ্যই ট্রাই করতে পারেন। প্লিজ আপনারা হাটে যদি আসেন অবশ্যই আমাদের সাবওয়ে থেকে ইয়ে করতে পারেন। এবং সম্পূর্ণ যেগুলো আছে আপনার মার্ভেলাস, তারপর আপনার আশেপাশে আরো কয়েকটা আছে, ওইগুলোর মধ্যে আমরা যেতে পারবেন। আর বিশেষ করে আমাদের দুটো আউটলেট আছে, একটা হচ্ছে মার্ভেলাস, ওইটার সিগনেচার ফুড হচ্ছে আমাদের ইন্ডিয়ান বিরিয়ানি। ওইটা মাস্ট বি আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গ্রিক, আমাদের কাছে আছে আইসক্রিম এবং ফাস্ট ফুড। আপনারা হাটে আসলে অবশ্যই আমাদেরকে ভিজিট করুন। আপনারা সবাই আমাদের ফ্যাসিলিটি পাইবেন নকল। আমরা দিল্লি দরবার, আপনারা হাটে এলে অবশ্যই আমরা আইটেমগুলো ট্রাই করবেন। আমরা বেস্ট আইটেম হচ্ছে বাকেট বিরিয়ানি, বিরিয়ানি কাবাবি, চিকেন টিক্কা মশলা এগুলো। আসসালামুআলাইকুম। আমি কফি এক্সপ্রেস হাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এটা আমাদের কফি এক্সপ্রেসে মূলত হট, কোল্ড, ফ্রাপে, ফ্রাপাচিনো এগুলো আমাদের এখান থেকে পরিশোধ করি আমরা। এবং আমাদের খুব বিখ্যাত পেস্ট্রি আছে এখানে, দেখতে পারেন আপনারা। খুব পেস্ট্রিগুলো আমাদের সবগুলো আমাদের হোমমেড, আমাদের সিলেটি, আমাদের খুব নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো। আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমরা লামেনজা, আমরা আছি এই হাটে, আমাদের ব্রাঞ্চ। আমাদের ওইখানে স্পেশাল পিৎজা, পাস্তা এগুলা, তারপর বিফ লাজানিয়া, চিকেন লাজানিয়া, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো ভালো চলতেছে। আপনারা হাটে আসলে অবশ্যই ট্রাই। কি হলো, অর্ডার করা হলো? ফুড সম্পর্কে আপনাদের বিরিয়ানি কয়টা আসছে? পিজাটা কেমন ছিল? অনেক টেস্টি হয়েছে। কোনটা কোন বিরিয়ানি? বিরিয়ানি কাবাব, বিরিয়ানি নবাবি, আর বিরিয়ানি কাশ্মীরি, বিরিয়ানি দরবারি। আচ্ছা, তাহলে আমি একটু খেয়ে দেখি কোন বিরিয়ানিটা কেমন টেস্ট হয়েছে। অবশ্যই সেটা হচ্ছে যে আরেক বাইট ভালোই হয়েছে। আরেক বাইট একটা দেখি। দিস ইজ বিরিয়ানি নবাবি। অনেক মজা।
আমি খাইনি, না খেয়ে বলছি ভালো ভালো। তো এটা হচ্ছে wait, this is দরবারি। বিরিয়ানি দরবারি। How's this? বিরিয়ানি দরবারিটা সুন্দর। কোনটা বেশি সুন্দর দুইটার মধ্যে? বিরিয়ানি নবাবিটা একটু স্পাইসি, Yeah. মশলা একটু বেশি, ওকে, এখানে মশলাটা একটু কম। তবে দুইটা কম্পেয়ার করে কোনটা ভালো? কম্পেয়ার করে দুটাই কাছাকাছি। মানে আপনি যে মার্কস যেটা দেন 10 out of পছন্দ করে 10 out of 10 out of এটা এটা হচ্ছে 10 out of 9, ওকে, এটা হচ্ছে 8.5। 8.5 ওকে। দিস ইজ বিরিয়ানি কাবাবি। আচ্ছা এটা 10 এ 10 হয়ে যাবে। আচ্ছা, আমি এখন দেখি এটা তাহলে বিরিয়ানি কাবাবি এটা 10 এ 10 হয়ে যাবে আজকে। হ্যাঁ, ওই জন্যই রাখছি আর কি। দিস ইজ বিরিয়ানি কাবাবি। দিস ইজ বিরিয়ানি কাবাবি। How's this? How's this? Don't say it. নাইস। 10 out of 10 how? এটা আউট অফ 9.75। This is winner. So this is winner. The first, Second, and this is third. third. Okay. Oh. But point not very different. Difference here is all these are very tight competitive. Okay. আমরা বিরিয়ানি ট্রাই করব। বাবা মাছ দিয়ে দিয়েছে, এবার আমি তিনটা ট্রাই করব। দেখা যাক আমার কোনটা ভালো লাগে। কি টিক্কা ভুনা না? টিক্কা ভুনা। তো টিক্কা ভুনা কেমন? ভালো না? ভালো। আচার আচার একটা ভাব আছে। ওকে। এটা কিন্তু বেশি মজা। This is কালাভুনা। কালাভুনা দিয়েছে ইটু সাহেবরে খাওয়ার লাগে। আর কেউ গুরু খাতি পারে না। আমরা তো হাটের পেশেন্ট, যার কারণে কালাভুনা। কেমন লাগলো? হ্যাঁ, আমার তো বেশ ভালোই লেগেছে খাবারগুলো। হ্যাঁ, আমি বিরিয়ানি ফুল শেষ করেছি, বাকি দুইটা পার্সেল নেওয়া হয়েছে। তো মোটামুটি আন্টি অনেক কিছু খাইয়েছে। আন্টি আঙ্কেল অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেক কিছু আজকে টেস্ট করেছি। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।